বাহ, চল ববির অ্যাকশন স্টার্ট। ওই যে খাবার দিতে এসছে, এই যে খাবার দিতে এসছে এখন। দেখুন সব পায়রা জমা হয়ে গেছে। দেখছি পায়রাকে গম দেওয়া চলছে, হাজার হাজার পায়রা। বাই। গুড মর্নিং ফ্রেন্ডস, হ্যাপি সানডে। আমরা চলে এসেছি আজকে ববির ব্রেকফাস্টের জন্য। দেখুন আমাদের সামনে কার্শিয়াংটা পুরো দেখা যাচ্ছে। শীতকালের শুরু। কালকে রাতে প্রচুর বৃষ্টি হয়েছে, কালকে সারাদিনই বৃষ্টি ছিল, নিম্নচাপ ছিল তাই বৃষ্টি ছিল। কিন্তু আজকে সকালের জীবনযাত্রা আবার শুরু হয়ে গেছে। রাস্তায় লোকজন যাচ্ছে, ডেলিকার যে কর্ম, সানডে এত ব্যস্ততা নেই। ওই যে দূরে পাহাড়গুলো দেখা যাচ্ছে ক্লিয়ার। আর আমাদের সামনে তো একদম দৈত্য দাঁড়িয়ে আছে, পুরো কার্শিয়াং রেঞ্জ। আমরা তো খালি চোখে দেখতে পাচ্ছি ঘরগুলো। দেখুন আমাদের শিলিগুড়িটা পুরো ঘেরা, আর ছাদের উপরে তো পায়রা ভর্তি, গম খাওয়ার জন্য ব্যস্ত। আর একটা অ্যাপার্টমেন্ট একতলা ছিল, এখন 3 তলা ঢালা হয়ে গেছে। ধীরে ধীরে লোকজন আসছে। ওই যে ইস্কন মন্দিরের চূড়াটা, পতাকাটা জ্বলছে, ওই দিক থেকে গাড়ি ঘোড়া আসছে। বেলগুলো বড় হয়েছে অনেকটাই বড় হয়েছে বেলগুলো। রবিবারের সকাল, খুব ভালো ক্লাইমেট, রোদ নেই, সূর্যটা তো মেঘে ঢেকে রেখেছে। অবশ্য আমাদের সূর্যদান চলে গেছে ওখানে। টোটো চলছেই, আর ববির ব্রেকফাস্ট চলছে এখানে রোজ দিনের মতো। ববিকে খাইয়ে দিতে হবে, তার দিদি খাইয়ে দিচ্ছে আস্তে আস্তে। ববিকে তো ব্রেকফাস্ট না খাইয়ে দিলে ববি খায় না। রবিবারের শিলিগুড়ি, রবিবার সকালের শিলিগুড়ি, রবিবার সকালের শিলিগুড়ি। এই যে ছেলেরা ব্যাট হাতে যাচ্ছে খেলার জন্য, আজকে সানডে ছুটির দিন। পাহাড়ের রেঞ্জগুলো পুরো ক্লিয়ার দেখতে পাচ্ছি, আপনারাও দেখতে পাচ্ছেন অল্প বিস্তর ক্যামেরাতে। পাখির ঝাঁক, পাখি তো নয় পায়রা, পিকক। ওই অ্যাপার্টমেন্টটা, ওই দিকের বাড়িগুলো দেখুন, সব ক্লিয়ার দেখা যাচ্ছে। আজকে ক্লাইমেটটা ভালো বলেই সব দেখা যাচ্ছে, মেঘ নেই। মোটামুটি সেবক রোডের ওই সাইডটা, পাহাড়ের রেঞ্জটা, পাহাড়ের উপরে কিছু মেঘ জমে আছে দেখতে পাচ্ছি আমরা। এদিকটা পায়েল মোড়।
আমরা আস্তে আস্তে পায়েল মোড়ের দিকে যাচ্ছি। আমরা অ্যাকচুয়ালি আছি চারতলার উপরে, চারতলার উপর থেকে ভিডিওটা আমরা করি। ওই যে একটা গরু দাঁড়িয়ে আছে বড়, এরা খুব খুশি। এরা যেখানে দাঁড়ায় ওটাই ওদের বাড়ি, ওটাই ওদের ঘর। আজকে স্কুল বাস নেই, কারণ থাকারও কথা নেই, রবিবার। দু একটা লোক মর্নিং ওয়াক করছে, কেউ ঘরের বাইরের জিনিসপত্র ফেলতে এসছে, কুড়া। আস্তে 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 সূর্যটা উঠছে। ওই দিকটা আরও ভালো, ওই দিকটা আরও ভালো। এই রেঞ্জটা, ওই শাল গাছটাতে পুরো ফুল ভর্তি হয়ে গেছে। ওই দিকে একটা বেল গাছ, সেখানেও প্রচুর বেল। ছোটাছুটি করছে। ওই কাক দেখতে পেয়েছিল।